কাছে হত্যা করো, আমার পাপ মেটে আমাকে সহ্য করো। কেননা আমি নিজে আমার অকর্ম সকল জানি। আমার পাপ সততা আমার সম্মুখে আছে। তোমার বিরুদ্ধে, কেবল তোমার বিরুদ্ধে আমি পাপ করিয়াছি। তোমার দৃষ্টিতে যা খুশি তাহাই আমি করিয়াছি। অতএব তুমি আপনার বাক্যে ধর্মময়, আপনার বিচারে নির্দয় রহিয়াছ। দেখো অপরাধে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছে। দেখো তুমি আন্তরিক সত্যমৃত, তুমি কোনো স্থানে আমাকে প্রজ্ঞা শিক্ষা দিলে। আকাশমণ্ডল আনন্দ রব করো, পৃথিবী উল্লাসিত হও, পর্বতগণ উচ্চস্বরে আনন্দ গান করো। কেননা সদাপ্রভু আপন প্রজাগণকে সান্ত্বনা করিয়াছেন, আর আপন দুঃখীদের প্রতি করুণা করিবেন। কিন্তু সিয়ন কহিল, আমাকে ত্যাগ করিয়াছে, প্রভু আমাকে ভুলিয়া গিয়াছেন। স্ত্রীলোক কি আপন স্তন্যপায়ী শিশুকে ভুলিয়া যাইতে পারে? আপন গর্ভজাত বালকের প্রতি কি স্নেহ করিবে না? বরং তাহারা ভুলিয়া যাইতে পারে, তথাপি আমি তোমাকে ভুলিয়া যাইব না। দেখো, আমি আপন হস্তের তালুতে তোমার আকৃতি লিখিয়াছি, তোমার প্রাচীর সর্বদা আমার সম্মুখে আছে। আমার দু চোখে রাত্রি তুমি ভোরে প্রভু আলো বৃষ্টি আমি অন্ধকারে যাই, প্রভু আলো বৃষ্টি হে সদাপ্রভু, আমার প্রার্থনা শোনো, আমার আর্তনা তোমার কাছে উপস্থিত হোক। সংকটে দিয়ে আমার হইতে মুখ লুকাইও না, আমার দিকে কর্ণপাত করো। যেদিন আমি ডাকি তার রাত আমাকে উত্তর দিও। কেননা আমার দিন সকল ধূমে নীল হইয়াছে, আমার অস্থি সকল জ্বলন্ত কাষ্ঠবৎ তপ্ত হইয়াছে। আমার হৃদয় তিনি ন্যায় রৌদ্রহত হইয়া সূক্ষ্ম হইয়াছে, আমি আহার করিতে ধরিয়া যাই না। কিন্তু এখন হে যাকব, তোমার সৃষ্টিকর্তা, হে ইসরায়েল তোমার নির্মাণকর্তা সদাপ্রভু এই কথা কহেন, ভয় করিও না, কেননা আমি তোমাকে মুক্ত করিয়াছি। আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্য দিয়া চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, ইসরায়েলের পবিত্রতম, তোমার ত্রাণকর্তা। আমি তোমার মুক্তির মূল্য বলিয়া মিশর তোমার পরিবর্তে কৌশ সেবা দিয়াছি।